আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ। বিডি রেলওয়ে আপডেটের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অবগত আছেন যে গত ৮/১২/২০২২ ইংরেজি তারিখে খালাসির লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এর পরবর্তীতে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। তো এই ভাইবা পরীক্ষার করণীয় বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনা করার জন্য আমি উপস্থিত হয়েছিলাম বিআর রেলওয়ে ইনফরমেশন চ্যানেলের ওনার মোহাম্মদ আরিফ হোসেনের আমন্ত্রণে তার স্টুডিওতে। সেখান থেকেই আমি আপনাদের সামনে এর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। ভাইবার যে প্রস্তুতিগুলো আছে সেই প্রস্তুতিগুলো নিয়ে কথা বলবো। তো প্রাথমিক যে মূল আলোচনাটা সেটা সম্পর্কে ওয়ালিদ হাসানের কাছে কিছু জানতে চাই, যেমন প্রাথমিক তাদের কি করণীয়টা আছে সেরকম। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। প্রথমত ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ড্রেস আপ। হ্যাঁ। আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে রেলওয়ে ব্যতীত অন্যান্য সকল ভাইবার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। ড্রেস আপের ক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাকে চেষ্টা করতে হবে ফর্মাল পোশাক পরার। ফর্মাল পোশাক বলতে কালো প্যান্ট এবং সাদা শার্ট। এটা কি বেটার হয়? এটা সবচেয়ে বেটার ফর্মাল পোশাকের মধ্যে। আর যদি এমন হয় যে না আমার এই কালো প্যান্ট এবং সাদা শার্ট নাই, সেক্ষেত্রেও করণীয় আছে। সেক্ষেত্রে হচ্ছে যে হালকা কালারের, যেকোনো কালারের হতে পারে, হালকা কালারের শার্ট এবং ডিপ যেকোনো কালার যেগুলো বলি ডিপ, আমরা সেটা। না ডিপ কালার ইউজ করা যাবে না, যেটা খুবই লাইট কালার। এই লাইট কালারের শার্ট ইউজ করতে হবে এবং প্যান্ট আচ্ছা। প্যান্ট ইউজ করার ক্ষেত্রে জিন্সের প্যান্ট না পরাই বেটার, তবে পরে গেলে যে খুব সমস্যা হবে এমন না। হ্যাঁ, আচ্ছা। তবে মূলত চেষ্টা করতে হবে যে একটা মানে ফর্মাল ভদ্রতা যেন প্রকাশ পায় পোশাকের মাধ্যমে, সেই রকম পোশাক পরেই যাওয়া লাগবে। আপনারা যে পরীক্ষা দিবেন, ভাইবা পরীক্ষা, সেখানে কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট গুলো লাগে, তো সেই বিষয়েও ওয়ালিদ হাসানের কাছ থেকে আমরা জানি। তো যাই দেখি ওয়ালিদ হাসান ভাই। তো ধন্যবাদ। কাগজের বিষয়টা যদি বলি, যে মূলত আপনাকে কি চেয়েছিল? অ্যাপ্লিকেশন করার সময় আপনি দিয়েছিলেন আপনার একটা শিক্ষাগত যোগ্যতা চেয়েছিল। হ্যাঁ। তো শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি হয়, এইচএসসি হয় কিংবা অনার্স হয়, হুম। সেক্ষেত্রে তো আপনার অবশ্যই সার্টিফিকেট একটা থাকা লাগবে। হ্যাঁ, এটা হ্যাঁ, যে অবশ্যই। যে যেই যোগ্যতার আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেই যোগ্যতার সার্টিফিকেট আপনার কাছে অবশ্যই আছে। তো সেই সার্টিফিকেটের মূল কপিটাই নিয়ে যেতে হবে আপনাকে ভাইভা বোর্ডে, এবং পাশাপাশি ২ সেট ফটোকপিও নিয়ে যেতে হবে, এবং সেটা অবশ্যই সত্যায়িত ফটোকপি। ও আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে যে আমরা দেখতে পারি, যেমন ওই যে আহ, খালাসি ধরি, যেমন খালাসিতে এসএসসি পাশের নিয়োগ, অনেকেই কিন্তু আবেদন করার সময় ইন্টার দিছে বা অনার্স স্নাতক দিছে। তো এই ক্ষেত্রে কি তাদের কোনো করণীয় আছে যে আলাদা কোনো কাগজপত্র নিয়ে যেতে হবে কিনা? হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নটা অনেকেই আমাদের কমেন্টের মাধ্যমে করেছিল। হ্যাঁ। তো এর উত্তরটা হচ্ছে যে আপনার যেহেতু এসএসসি পাশেরই এটা সার্কুলার, হ্যাঁ। এসএসসি পাশের সার্টিফিকেট তো নিয়ে যেতেই হবে, মাস্ট বি। মাস্ট বি। এখন অতিরিক্ত যোগ্যতা হিসাবে যদি আপনি ইন্টার পাস বা অনার্স পাস নিয়ে যান, সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি না নিয়ে গেলে যে সমস্যা হবে এরকম আমাদের জানা না যে না নিয়ে গেলে সমস্যা হবে, কিন্তু এসএসসি পাশের সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে। ও আচ্ছা। ওয়ালিদ ভাই, সেটা হলো যে আপনার যেমন শিক্ষাগত যোগ্যতা আপনি বললেন যে এসএসসি সার্টিফিকেট বা ইন্টার যেটা দিয়ে আবেদন করা হোক, সেই কাগজপত্র নিয়ে যাওয়া হবে। এছাড়াও কি বৈবাহিক কোনো কাগজপত্র লাগে কিনা সেই বিষয়ে? হ্যাঁ, এছাড়াও আরো বেশ কিছু কাগজ নিয়ে যাওয়া লাগে। যেমন প্রথমত আপনি যে বাংলাদেশের একজন নাগরিক, হ্যাঁ। তার প্রমাণস্বরূপ আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, হ্যাঁ। আপনার যেই স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের, সেটা পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক কিংবা ইউনিয়ন হোক, হ্যাঁ। তা সেখান থেকে একটা নাগরিক সনদ দেওয়া হয়, সেটা নিয়ে যেতে হবে। চেয়ারম্যান কর্তৃক। চেয়ারম্যান কর্তৃক বা ও মেয়র আচ্ছা। মেয়র কর্তৃক, যেখানে চেয়ারম্যান আছে চেয়ারম্যান, যেখানে মেয়র আছে মেয়র কর্তৃক হ্যাঁ। আর কি। নাগরিক সনদ নিয়ে যেতে হবে। কারণ আপনি জানেন যে বাংলাদেশের যে কোনো সেক্টরে চাকরির ক্ষেত্রে কেবলমাত্র বাংলাদেশের নাগরিকদেরই নেওয়া হয়, অন্য হুম। অন্য নাগরিক কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে না, সুতরাং এর প্রমাণ একটা দেওয়া লাগবেই। আর আরেকটা লাগে যে চারিত্রিক সনদ। এই চারিত্রিক সনদগুলো যে কোনো ফটোকপির দোকানেই আর কি পাওয়া যায়, চারিত্রিক সনদ নামে। সেইটা ফিল আপ করে আপনার প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। ও আচ্ছা। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে চারিত্রিক সনদটা অবশ্য অবশ্য চেয়ারম্যান দেয়, কারণ সে আমার এলাকায় থাকে, সে জানে যে আমার চরিত্র কেমন, এই বিষয়টা। হ্যাঁ, এই বিষয়টাও ভালো বলছেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক ইউনিয়ন এবং পৌরসভাগুলোতে নাগরিক সনদ এবং চারিত্রিক সনদ একসাথেই দেওয়া হয়। হ্যাঁ। একসাথে দেওয়া হয়। সেক্ষেত্রে না তাহলে নিয়ে, আলাদা করে নেওয়ার কোনো আলাদা প্রয়োজন নেই। করে না নিয়ে গেলেও হয়, তবে আপনি ব্যাকআপ হিসেবে একটা নিয়ে গেলে ভালো হয়। ও যে আচ্ছা। যদি কোনো ক্রমে চেয়ে বসে যে চারিত্রিক সনদটা কোথায়, হ্যাঁ। সেক্ষেত্রে একটা নিয়ে নিয়ে অতিরিক্ত নিয়ে গেলে তো কোনো সমস্যা নাই ও নিয়ে যাওয়ার আচ্ছা। নিয়ে যাওয়ার আচ্ছা, ক্ষেত্রে। যেমন কারো কারো রয়েছে, অনেকেই ভোটার হয়নি কিন্তু তাদের জন্ম নিবন্ধন তো অবশ্যই আছে। তো এই ক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়ে কি চলবে? হ্যাঁ, অবশ্যই। কারণ যারা ভোটার হয়নি তাদের তো জন্ম নিবন্ধন কার্ডটাই
আইডি কার্ডের মতোই কাজ হয় আর কি। তো সেক্ষেত্রে ওই অবশ্যই ক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে মনে হয় না। সমস্যা হবে না। কিন্তু এখানে একটু আপনাকে মনে করে দিতে চাই যে যারা চাকরির জন্য যাবেন তাদের কিন্তু সর্বনিম্ন বয়স কিন্তু 18 বছর। 18 বছর হলে অবশ্যই আইডি কার্ড থাকা উচিত। থাকা উচিত, হ্যাঁ। হ্যাঁ, যদি কোনো ক্রমে কারো ক্ষেত্রে হয় যে না আইডি কার্ড তোলা হয় নাই বা ভোটার হালনাগাদ করা হয়নি, সেক্ষেত্রে নিয়ে যেতে পারে, সমস্যা হওয়ার কোনো কথা নাই। ও আচ্ছা। যেহেতু আমরা কাগজের বিষয় নিয়ে কথা বলছিলাম, আরেকটা বিষয় না বললে নয়, যে রেলওয়েতে এখন অনেক আপডেট হয়েছে। আগে তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন অ্যাপ্লিকেশন করতাম তখন আমাদের ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালান ফর্ম পূরণ করা লাগতো। তো যেহেতু আমি পরীক্ষা দিয়েছি এবং ট্রেজারি চালান ফর্ম পূরণ করেছি বা জমা দিয়েছি, তার প্রমাণস্বরূপ আমাদের ট্রেজারি চালানের একটা কপি জমা দেওয়া লাগতো। কিন্তু এখন যেহেতু এই পদ্ধতিটা নাই, সেক্ষেত্রে আমার মনে হয় ব্যাকআপ হিসাবে আপনার অ্যাডমিট কার্ডের একটা ফটোকপি বা অ্যাডমিট কার্ডটাই নিয়ে যেতে পারেন। ভদ্রতা এবং শিষ্টাচার সম্পর্কে যদি কিছু কথা বলেন। হ্যাঁ, তো প্রথমে আমি যেটা বলবো যে ভাইবা পরীক্ষা এখানে মেধা যাচাইয়ের পরীক্ষা নয়। কেননা আপনারা যারা লিখিত পরীক্ষা পাশ করে গেছেন তারা যে মেধাবী সেটা বাংলাদেশ রেলওয়ে কিংবা যে কর্তৃপক্ষ আপনার ভাইবা নিচ্ছে তারা জেনে গেছে যে আপনি একজন মেধাবী স্টুডেন্ট। সেক্ষেত্রে ভাইবা পরীক্ষা কখনো মেধা যাচাইয়ের পরীক্ষা না। তাহলে এটা কিসের পরীক্ষা? এই পরীক্ষাটা হচ্ছে মূলত আপনার সাথে এই কর্তৃপক্ষের একটা সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারে আপনার দেখা হবে যে আপনার চরিত্র কেমন, আপনার বিহেভিয়ার কেমন, আপনি কোম্পানি বা কর্তৃপক্ষের যে পদে আপনাকে দিতে চাচ্ছে সেই পদের জন্য যোগ্য কিনা। যোগ্য বলতে আপনার শারীরিকভাবে যোগ্য কিনা কিংবা মানসিকভাবে দক্ষ কিনা, সেই বিষয়গুলো যাচাই করা হয়। এখানে মেধা যাচাই করা হচ্ছে না। সুতরাং আপনাকে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে পাংচুয়ালিটি বা সময়ানুবর্তিতার দিকে খেয়াল রাখতে হবে। আপনার যে সময়ে ভাইভা হতে সে সময়ে যাওয়া লাগবে। হ্যাঁ, দেরি করা যাবে না, কারণ এক্ষেত্রে তাদের নিজস্ব পর্যবেক্ষক লোক থাকে যারা দেখে যে হ্যাঁ যে ভাইভা বোর্ডের বাইরে পরীক্ষার্থীরা কি করছে, বিশৃঙ্খল অবস্থায় আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু একটা মাইনাস মার্কিং হতে পারে। হ্যাঁ, তো খেয়াল রাখতে হবে সেখানে সুশৃঙ্খল ভাবে থাকতে হবে যে এখানে হ্যাঁ ভাইভা পরীক্ষা আমার আছে আধা ঘন্টা পরে, তো আমি আধা ঘন্টা আগে চলে গেছি, তাই এখানে বিশৃঙ্খল ভাবে যে যার মতো গল্প করছি। গল্প করা যায়, তবে ভদ্রতার সহিত গল্প করতে হবে। এমন না যে হট্টগোল করলাম, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা কিন্তু কর্তৃপক্ষের একটা নেগেটিভ মাইন্ডে চলে গেল। আর আরেকটা বিষয় যে ভাইভা বোর্ডে যাওয়ার সময় কি কি শিষ্টাচার বা ভদ্রতা বজায় রাখতে হবে। হ্যাঁ, তো সেই বিষয়টা যদি বলি, প্রথমত এজ এ মুসলিম আমাদের উচিত সালাম দিয়েই, যারা মুসলিম রয়েছে, হ্যাঁ মুসলিম, সালাম দিয়েই প্রবেশ করা উচিত। কিন্তু যেহেতু এখানে আরেকটা প্রশ্ন থেকে যায়, সেটা একটু কনফিউজড আর কি, যে কি করা লাগে, যে প্রথমত অনুমতি নিয়ে যাওয়া লাগে। হ্যাঁ, কারণ কোনো একটা অফিসারের রুমে আমরা যাচ্ছি, তো তার তো অনুমতি নেওয়াই লাগবে। হ্যাঁ, তো প্রথমত যে কাজটি করতে হবে যে গেটের বাইরে থেকেই অনুমতি চাইতে হবে। সেটা আপনি ইংরেজিতে মে আই কাম ইন বলতে পারেন, অথবা বাংলায় আসতে পারি স্যার বলতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। এরপরে কিছুটা ভিতরে যাওয়ার পরে অবশ্যই সম্মানিত স্যারদের সালাম দেওয়া লাগবে, অথবা আপনি অন্য ধর্মের হয়ে থাকলে আপনার অভ্যর্থনা জানাবেন আপনার ধর্ম অনুযায়ী। এরপরে যতক্ষণ পর্যন্ত পরীক্ষকেরা আপনাকে বসার অনুমতি না দিবে ততক্ষণ কিন্তু বসা যাবে না। হ্যাঁ, পরীক্ষকেরা যখন অনুমতি দিবে যে হ্যাঁ এখন আপনি বসুন, এরপর খুবই ভদ্রভাবে চেয়ারটা আলতোভাবে টেনে, কোনো শব্দ করা যাবে না, এরপরে বসতে হবে চেয়ারে। এরপরে তাদের দিকে যে প্রশ্নগুলো পরীক্ষকেরা করবেন, যে পরীক্ষকে প্রশ্ন করুন, যেমন আমি একটু বলি আমার অভিজ্ঞতা থেকে, যে আমার ভাইভা পরীক্ষার সময় প্রায় 5 জন পরীক্ষক ছিলেন, কিন্তু তারা কিন্তু এক একজন এক এক দিকে র্যান্ডমলি বসেছিলেন, কেউ না এক সিরিয়ালে নাই। আমরা যখন পরীক্ষা দিই তখন এক সিরিয়াল ছিল, আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যান্ডমলি ছিল। তো র্যান্ডমলি থাকলে যে পরীক্ষক প্রশ্ন করছেন তার দিকে অবশ্যই তার আই কন্টাক্টে কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। হ্যাঁ, চোখে চোখে কথা বলতে হবে। এমন না যে আপনি মুখ নিচে করে কথা বলছেন, এমন না যে আপনি ভদ্রতা দেখাচ্ছেন, তার মানে এমন ভদ্রতা না যে তাদের পীর দরবেশ বানায় দিলেন, এমন না। তারাও একজন মানুষ এবং একজন শিক্ষিত বা যোগ্যতা সম্পন্ন মানুষ, যেহেতু তারা বা সম্মানীয় ব্যক্তি, তাদেরকে সেই রকম সম্মান দেওয়া লাগবে, কিন্তু পীর আলিয়াদের মতো আবার অতিরিক্ত না। আবার আরেকটা বিষয় এখানে আপনাকে বলি, যে অনেকে আবার বের হয়ে আসার সময় করে কি পিছে ফিরে বের হয়, মানে পরীক্ষকের দিকে পিছন ফেরা যাবে না এরকম চিন্তা করে। এটা করা আসলে ঠিক না। আপনি আপনার মতো অতিরিক্ত হয়ে যায়, কিছুটা চেয়ার থেকে উঠে কিছুটা ফিরে আপনি পরে আপনার মতো করে ঘুরে বের হয়ে গেলেন। অনেকে কিন্তু দেখা যায় যে আমি খুব গরিব, এই সেই এগুলা কিছু বলবেন না। এই বিষয়টা আসলে আমার মনে হয় বেশিরভাগ পরীক্ষক নেগেটিভ ভাবে নেয়, যে
আহ, যে তার পরিবারেরই সম্মানটা ঠিকভাবে রাখতে পারছে না, সেখানে বলছে যে আমি গরিব, আমার চাকরির দরকার, তাহলে সে তার যে গরিব প্রতিষ্ঠানের হতেই পারে, কিন্তু তাই যে আহ, সে বলবে এরকম বিনয়, তো এই তাহলে সে বিষয়গুলো। তার যে আহ, প্রতিষ্ঠানের কিভাবে সম্মান রাখবে, এটা পরীক্ষা করে বিশ্বাস করে কিভাবে? তো এই ক্ষেত্রে কিছু তাহলে কোনো কথা যদি আমাদের অডিয়েন্স যারা অবশ্যই ভাইবা পরীক্ষা দিবে তাদের কিরকম বলা উচিত আসলে? আচ্ছা, তো এক্ষেত্রে মূলত যে প্রশ্নটা হয়ে থাকে যে আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে আপনি কেন এই পদে চাকরি করতে চাচ্ছেন? মানে যদি বলা হয় যেমন এসএসসি যারা রয়েছে হ্যাঁ, তাদের অনার্স যোগ্যতা থাকে বা অনার্স ইন্টার। যোগ্যতা আছে, আপনার অনার্স যোগ্যতা আছে, কিন্তু আপনি কেন খালাসি পদে চাকরি করতে চাচ্ছেন? হ্যাঁ, খালাসি পদ তো একটা এসএসসি পাসের চাকরি, আপনি এই চাকরি করতে পারবেন না, এরকম প্রশ্ন যদি করে থাকে, তো এর উত্তরে হয়তো অনেকে বলবে যে স্যার আমি গরিব। হ্যাঁ, না, কিন্তু এগুলো অ্যাভয়েড করতে হবে, গরিব না। আপনি এক্ষেত্রে খুবই বুদ্ধিদীপ্তিক উত্তর হতে হবে, যেমন হচ্ছে যে বলতে পারেন যে স্যার আমি বাংলাদেশ রেলওয়েকে বা যে প্রতিষ্ঠানে ভালোবাসি ভাইবা সেবা করতে দিচ্ছেন, চাই। যে প্রতিষ্ঠানে ভাইবা দিচ্ছেন সে প্রতিষ্ঠানকে আমি স্যার ভালোবাসি, সেবা হ্যাঁ করতে সে চাই। সেবা করতে চাই, এই কারণে আমি এখানে সম্পৃক্ত হতে চাচ্ছি, বা এটা হ্যাঁ, আমার ড্রিম যে আমি এখানে চাকরি করব, সেবা করতে সেটা চাই। পদটা ছোট হোক কিংবা বড় হোক, সেটা আমার ডাজেন্ট ফ্যাক্ট, আমি এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছি স্যার। ও বা আচ্ছা, আপনি আপনার মতো নিজস্ব অনুযায়ী বুদ্ধিদীপ্তিক উত্তর অবশ্যই দিবেন। ও আচ্ছা। আচ্ছা, এখানে কোশ্চেন ভিত্তিক কিছু মানে আমরা যে দেখতে পারি যে আমাদের সময় বলছিল বা আর অন্য অন্য কিছু লোকদের কাছে জানতে পারছে যে আসলে জেলা ভিত্তিক কিছু প্রশ্ন করে বা যে বিভিন্ন যে আপনি কোন ক্যাটাগরিতে পড়াশোনা করছেন সেই ক্যাটাগরি ভিত্তিক প্রশ্ন করতে পারে, অথবা আপনি যেমন কেউ কেউ রয়েছে সায়েন্স আছে সেই ভিত্তিকেও কিছু প্রশ্ন করতে পারে, বা সাবেক যে পরীক্ষা দিয়ে আসছে এই ভিত্তিকেও কিছু প্রশ্ন করতে পারে, তো এই বিষয়ে। হ্যাঁ, তো খুব ভালো কথা বলছেন। মূলত প্রশ্নগুলো হচ্ছে আমি প্রথমে বলেছি যে ভাইবা পরীক্ষা কিন্তু মেধা যাচাইয়ের পরীক্ষা নয়। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু তারপরেও যে প্রশ্ন করবে না এমন না, অনেক ধরনের প্রশ্ন করতে পারে। যেমন কিছু প্রশ্ন আপনার বিগত যে লিখিত পরীক্ষা দিয়েছেন সেখান থেকে প্রশ্ন ধরতে পারে, এটা একটা যাই। আবার আউট যে প্রশ্নগুলো হয়ে থাকে সাধারণত অনেকেই জিজ্ঞেস করে যে আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার জেলার দুইজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন, বা আপনার জেলা কি জন্য বিখ্যাত বলুন। তো সেই বিষয়গুলো আপনার নিজ নিজ জেলা থেকে কি কি বিখ্যাত আছে সেগুলো জেনে যাবেন অবশ্যই। আরেকটা বিষয় থাকে যে আপনার পড়াশোনা, কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যে হ্যাঁ, যে বিষয়টা নিয়ে পড়াশোনা করেছেন সে বিষয় নিয়েও প্রশ্ন হতে পারে। যেমন আমার ক্ষেত্রে যদি বলি, আমি ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করছিলাম, আমাকে প্রশ্ন করা ছিল যে ম্যাথমেটিক্স বাস্তব জীবনে কোথায় কোথায় ব্যবহার করা হয়। তো এই বিষয়গুলো আপনাকে জানা লাগবে, যে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এই সাবজেক্টের প্রশ্নগুলো যেন জিজ্ঞেস করলে বলতে পারেন যে হ্যাঁ এর ব্যবহার কোথায় বা হ্যাঁ, কি হ্যাঁ। কি কাজে লাগে, সেই বিষয়গুলো। আমরা আমাদের স্বল্প জ্ঞানে সংক্ষিপ্তভাবে চেষ্টা করেছি ভাইবা পরীক্ষার করণীয় বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। আর কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করবো নির্ভুলভাবে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার, ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।